হ্যালো বন্ধুরা, ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর শুরুতেই কিন্তু আমি তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিব আজকের ফার্স্ট একটা টয়কে। আর এটা হচ্ছে একটা বিউটি টয় সুপার শপ। এখানে কিন্তু বিউটি হওয়ার জন্য সকল ধরনের প্রসাধনী পাওয়া যায়। তোমরা দেখে নাও একটা আনরিয়েলিস্টিক এবং ফেক একটা শপকে। আর এখানেই কিন্তু রয়েছে বেশ কিছু প্রসাধনী সামগ্রীর স্টিকার। আর এটা কিন্তু প্লাস্টিকের তৈরি। তো চলো এটাকে নিয়ে নেই আজকের কালেক্টিং বালতির মধ্যে আর এগিয়ে যাই সামনের দিকটাতে। ওয়াও গাইস, দেখো এখানে কিন্তু স্যান্ডের মধ্যে গাঁথা রয়েছে বেশ কয়েকটা স্পুন। তো প্রথমেই হাতে নিয়েছি একটা ফক স্পুনকে। রেড কালারের প্লাস্টিকের তৈরি চমৎকার দেখতে একটা রিয়েলিস্টিক ফক স্পুন। আর এরপরে কি রয়েছে, ওয়াও গাইস, এটা হচ্ছে একটা টয় স্পেড। এর মাধ্যমেই কিন্তু বালুগুলোকে কালেক্ট করা হয়। বেশ চমৎকার একটা টয় স্পেড, প্লাস্টিকের তৈরি। আর এরপরে রয়েছে আরও একটা কিচেন টয়। আর এটাও হচ্ছে একটা স্পেড কোয়ালিটির আর নাইফ কোয়ালিটির কিচেন একটা টয়। তো এটাকেও নিয়ে নিলাম। আর গাইস, এর পাশেই কিন্তু রয়েছে একটা টয় টিফিন বক্স। আর এটা হচ্ছে একটা হ্যালো কিটি টয় টিফিন বক্স। তো দেখে নাও বেশ কোয়ালিটিফুল আর ভালো মানের প্লাস্টিকের তৈরি চমৎকার একটা হ্যালো কিটি টিফিন বক্স এই মুহূর্তে আমার হাতে রয়েছে। আর এটাকেও কিন্তু নিয়ে নিব আমার এই বালতিটার মধ্যে। আর এগিয়ে গিয়েই কিন্তু দেখে ফেলেছি একটা সিলভারের তৈরি চমৎকার কিচেন টয়কে। একেবারে রিয়েলিস্টিক দেখতে একটা টয় কিচেন টয় আমি কিন্তু খুঁজে পেয়েছি। আর এটা কিন্তু ফুললি সিলভারের তৈরি। তো এটাকেও নিয়ে নিলাম আমার বালতিটার মধ্যে। আর গাইস দেখো, এই দিকটাতে কিন্তু বেশ কিছু টয় রয়েছে। তো প্রথমেই আমি গাছের উপরের থেকে কালেক্ট করে নিচ্ছি একটা গ্যাস ওভেনকে। প্লাস্টিকের তৈরি একটা টয় গ্যাস ওভেন, একেবারে লো কোয়ালিটির প্লাস্টিক দিয়ে কিন্তু এই গ্যাস ওভেনটিকে তৈরি করা হয়েছে। তো দেখো এই দিকটাতে কিন্তু বাংলা ভাষায় কিছু একটা লেখা রয়েছে। তো এটাকে রেখে এবার কিন্তু আমি উপরের দিক থেকে কালেক্ট করে নিচ্ছি আরও একটা স্পুন কোয়ালিটির টয়কে। ফুললি প্লাস্টিকের ভালো মানের একটা টয়। আর এটাও কিন্তু একটা কিচেন টয়। গাইস দেখো, এই স্যান্ডগুলোর মধ্যে পড়ে রয়েছে একটা ভালো মানের টয়। আর এটা হচ্ছে একটা হেয়ার ড্রায়ার। বেশ কোয়ালিটিফুল আর রিয়েলিস্টিক দেখতে চমৎকার একটা টয় কিন্তু আমি খুঁজে পেয়েছি। আর এটা হচ্ছে একটা বিউটি টয়, টয় হেয়ার ড্রায়ার। চুলগুলোকে ভেজা অবস্থা থেকে শুকানোর জন্য এই ধরনের মেশিনগুলো ইউজ করা হয়। চমৎকার একটা টয় মেশিন। তো চলো এবার চলে যাই অন্য দিকটাতে। আর গাইস দেখো, এই দিকটাতে কিন্তু বেশ কিছু টয় রয়েছে। তো প্রথমেই আমি হাতে নিয়ে নিচ্ছি একটা কালারফুল কিচেন টয়কে। ভালো মানের প্লাস্টিকের তৈরি একটা কিচেন টয়। আর এটাকে রেখে আমি কিন্তু এবার এই দিকটা থেকে কালেক্ট করে নিচ্ছি একটা টয় সানগ্লাসকে, একটা মেডিকেল টয় ইকুইপমেন্ট। ফুলি গ্রিন কালারের প্লাস্টিকের তৈরি একটা চমৎকার মেডিকেল টয় ইকুইপমেন্ট। আর এটা কিন্তু দেখতে বেশ ফানি মনে হচ্ছে, তবুও আমি এটাকে নিয়ে নিলাম। আর গাইস, এবার কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি একেবারে মিনি সাইজের একটা টয় ছাঁকনি। আর এর মাধ্যমে কিন্তু চা থেকে এর ময়লাগুলো ছাঁকা হয়। বেশ রিয়েলিস্টিক দেখতে মিনি সাইজের একটা টয় ছাঁকনি। আর এটা কিন্তু একটা কিচেন টয়। তো এটাকে রেখে এবার কিন্তু আমি এই দিকটাতে দেখে ফেলেছি দুইটা টয় ইকুইপমেন্ট। তো প্রথমে আমি কালেক্ট করে নিচ্ছি একটা মেডিকেল ইকুইপমেন্টকে, একটা টয় মেশিন, প্লাস্টিকের তৈরি একটা টয় মেশিন এই মুহূর্তে আমার হাতে রয়েছে। তো এটাকে রেখে এবার কিন্তু আমি এর ভিতর থেকে কালেক্ট করে নিচ্ছি আরও একটা কিচেন টয়কে। আর এটা কিন্তু ফুললি পিঙ্ক কালারের প্লাস্টিকের তৈরি একটা কিচেন টয়। তো এটাকে রেখে এবার কিন্তু আমি অন্য দিকটাতে যাব, দেখবো আর কি রয়েছে। গাইস দেখো, এখানে কিন্তু রয়েছে রুটি তৈরির একটা বেলুন। আর এর মাধ্যমে কিন্তু রোলিং বোর্ডের উপর আটাগুলোকে পিষে রুটি তৈরি করা হয়। তো এটাকে নিয়ে নিলাম। আর গাইস দেখো, এখানে কিন্তু ফেক একটা চাউমিন রয়েছে। আর এটা কিন্তু প্লাস্টিকের তৈরি চাউমিন। গাইস দেখো, এখানে কিন্তু রয়েছে আজকে শেষ দুইটা টয়। তো প্রথমেই আমি কালেক্ট করে নিব একটা কোকা কোলার বোতলকে, প্লাস্টিকের তৈরি একটা মিনি সাইজের টয় বোতল। আর এখানে কিন্তু স্টিকার দিয়ে একটা চমৎকার একটা ভাইব দেওয়া রয়েছে এই কোকা কোলার বোতলটিকে।
তো এটাকে রেখে এবার কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি আজকের শেষ একটা টয়কে। আর এটা হচ্ছে একটা মেডিকেল ইকুইপমেন্ট রাখার টয় ট্রে, খুবই মিনি সাইজের, বাট দেখতে কিন্তু রিয়েলিস্টিক একটা মেডিকেল ইকুইপমেন্টের মতোই মনে হচ্ছে। সো গাইস, এবার কিন্তু আমি এই সবগুলো টয়কে একটা সেট আপ আকারে সাজিয়ে তোমাদের সাথে একটা শর্ট ইন্ট্রোডিউস করে দিব। তাহলে চলো বন্ধুরা, আমি কিন্তু আমার সবগুলো টয়কে একটা সেট আপ আকারে সাজিয়ে নিয়েছি। আর এই টয় ঝুড়ি আর ছোট সাইজের এই ঢাকনাটিকে পরবর্তীতে খুঁজে পেয়েছি। তোমরা দেখে নাও, এই টয়গুলোকে কিন্তু আমি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে তোমাদের সাথে একে একে ইন্ট্রোডিউস করে দিয়েছিলাম। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।